আলটিমেট ভিউ ভাই, আলটিমেট। একটা ঘড়িতে 6:37, একটা ঘড়িতে 7:07। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে সেকেন্ড ডে, 4 জুন। আমরা সকালে ঘুম থেকে উঠেছি 6টা নাগাদ। তারপর আমরা একদম ফুললি ফ্রেশ রেডি হয়ে গেছি অলরেডি। এখন 6:45 মতো বাজে। কিন্তু একটাই খারাপ খবর হচ্ছে, কন্টিনিউয়াসলি সারা রাত ধরে বৃষ্টি হয়েছে কাল, এবং এখনো কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েই যাচ্ছে। ওয়েদার প্রচণ্ড খারাপ। ওয়েদার রিপোর্ট দেখছিলাম, তো সেখানে বলছে এখানে বৃষ্টি হয়তো 11টার পর থামতে পারে, বাট ডাউকির দিকে পুরো ওয়েস্ট জান্ডিয়া হিল যেটা, সেখানে বৃষ্টি থামার কোনো চান্সই নেই। এই দেখো ওয়েদার, এখানে সারা রাত বৃষ্টি হয়েছে। এখন একটু বৃষ্টিটা কমেছে, কিছুক্ষণ আগে অবধি আরও জোরে হচ্ছিল। আমাদের ব্রেকফাস্ট রেডি। আমরা অ্যাকচুয়ালি সকাল 7টার সময় বেরিয়ে যাবো বলে আমরা এইগুলো পেয়েছি। আমরা যদি আর কিছুক্ষণ ওয়েট করতাম 7:30 8টা অবধি, তাহলে এর সঙ্গে পুরি সবজি এগুলো অ্যাড হয়ে যেত। আরও যথেষ্টই হয়েছে। আরেকবার গুড মর্নিং বন্ধুরা। আমরা বেরোলাম, শেষ অবধি ব্রেকফাস্ট করলাম, প্রচণ্ড ভালো খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পর বেরোলাম, এখন 8টা বাজে। একটু শিডিউলের থেকে লেটে চলছে, রাস্তায় ম্যানেজ হয়ে যাবে, কারণ আমরা মনে হচ্ছে ফিফি বা ক্র্যাং সুরি কোথাও দাঁড়াতেই পারবো না। যদিও বৃষ্টিটা এখন একটুখানি থেমেছে, হোপফুলি যদি ডাউকের দিকে বৃষ্টিটা থেমে যায় তাহলে তো সেটা আমাদের জন্য ভালো। রাস্তায় যেতে যেতে দেখা হবে। আপাতত শিলংয়ের এরকম ঘিঞ্জি রাস্তা, তোমরা এই রাস্তাটা প্রায় বোধহয় 45 ডিগ্রি অ্যাঙ্গেল আছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার বৃষ্টি হচ্ছে টিপটাপ টিপটাপ। শিলং শহরের মধ্যে বিভিন্ন বাজেটে প্রচুর হোটেল পাওয়া যায়। মোটামুটি 700 টাকা থেকে শুরু করে প্রায় 30,000 টাকার মধ্যে অনেক রকমের হোটেল আছে। আপনারা অনলাইনেও বুক করতে পারেন, এখানে এসেও বুক করতে পারেন। আমরা যে হোটেলটায় ছিলাম, হোটেল কাইজুনের ভাড়া ছিল 3,500 পার নাইট পার রুম উইথ ব্রেকফাস্ট। বন্ধুরা, রাস্তায় দাঁড়ালাম এক জায়গাতে। অ্যাকচুয়ালি এই জায়গাটা ভিউটা এতটাই সুন্দর যে না দাঁড়িয়ে থাকতে পারলাম না। এখানে দেখো অলরেডি ফটোগ্রাফি চলছে। রাস্তাটা দেখো শুধু একবার। আর এখান থেকে মেঘালয়ের ওইদিকে পাহাড়ের একটা অদ্ভুত ভিউ দেখা যাচ্ছে। দেখো মেঘালয়, অসাধারণ লাগছে ভাই। আমার ইনস্টাগ্রামটা দেখো, ইনস্টাগ্রামটাতে আমি এখান থেকে ফটো তুলে দিচ্ছি, ডিএসএলআর দিয়ে তুলবো। এই যে লম্বু ভাই, লম্বু, হ্যাপি বার্থডে। কি খবর? হ্যাপি বার্থডে। প্রচন্ড মিস করছি ভাই, প্রচন্ড মিস করছি সবাই। হ্যাপি বার্থডে অনির্বাণ। হ্যাপি বার্থডে। আবার একটা বিশাল জ্যাম কাটিয়ে আমরা আবার জোয়াইয়ের রাস্তা দিয়ে ডাউকির দিকে এগোচ্ছি। মাঝখানে প্রায় 1/2 ঘন্টা 40 মিনিটের মতো আমাদের সময় নষ্ট হয়েছে জ্যামে পড়ে। অসাধারণ অসাধারণ। মেঘের রাজ্যে যতই ঘুরছি ততই অসাধারণ লাগছে। হঠাৎ করে আমাদের গাড়িটা স্টার্ট নিচ্ছে না। এখানে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, তারপর স্টার্ট নিচ্ছে না। তো গাড়ি আমাদেরকে দাঁড় করিয়ে ব্যাক করতে করতে এই দিক দিয়ে কোথায় একটা পিছিয়ে গেল, আর দেখতে পাচ্ছি না গাড়িটাকে। এখন আমরা গাড়িরই খোঁজে নিচের দিকে চলেছি। ওই যে গাড়ি পাওয়া গেছে, ওই যে গাড়ি ওখানে পাওয়া গেছে। ওয়াও,
এই যে রাস্তার পাশে এই নদীটা, এটার নাম মিন্টু রিভার, MYNTDU, মিন্টু রিভার। ওই দেখো ওদিকে আবার মেঘ করছে। ঠিক আছে, আপাতত গাড়ির দিকে যাই। আমাদের গাড়ি এখন রেস্ট নিচ্ছে। হাসান ভাইয়ের চিন্তিত মুখে ঘুরে বেড়াচ্ছে। হাসান ভাইয়ের গাড়ি নাকি প্রথমবার এরকম বন্ধ হলো। আমরা আপাতত রাস্তার ভিউটাই দেখি আর অপেক্ষা করি। আমরা জোয়াই থেকে জাস্ট বেরোলাম, এখন বাজছে অলমোস্ট 1:30। প্রায় 3.5 থেকে 4 ঘন্টা আমরা জোয়াইয়ের আগে আটকে পড়ে আছি। গাড়ি পাওয়া যাচ্ছে না, তার মধ্যে ড্রাইভার ঠিক মতো কমিউনিকেট করছে না, ঠিক করে কথা বলছে না, কতক্ষণ লাগবে না লাগবে 10 মিনিট করে করে প্রায় 3 ঘন্টা ওয়েট করা হলো। আলটিমেটলি আমরা জোয়াই বাজারে এলাম, যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে 1 কিলোমিটার মতো। বাজারে এসে এখান থেকে একটা গাড়ি করলাম, সেটা করতে এতক্ষণ লাগলো। তারপর এখন আমরা যাচ্ছি অন্য একটা গাড়ি করে ফি ফি ক্রাং সুরি দেখে যাব ভেবেছি। যে আমি আর সুনিতা একটা দুজনে ট্র্যাডিশনাল চাদর কিনেছি। হ্যাঁ হ্যাঁ, তখন প্রচন্ড বৃষ্টি হচ্ছিল এবং 4টে লাগেজ ছিল এখানে। আমরা চারজন দাঁড়িয়েছিলাম, প্রচন্ড বৃষ্টি, গাড়ি পাওয়া যাচ্ছে না, আমাদের কাছে টাকা নেই, দেখলাম দুজনে হেঁটে বেরিয়ে চলে গেল। এবং তারপরে প্রচন্ড বৃষ্টি নামলো, তখন নাকি ওরা ছাতা কিনতে গেছিল যখন বৃষ্টি হচ্ছিল। আমরা ভিজছি এবং কেউ ফিরেও এলো না। একজন আমরা তো দায়িত্ব জ্ঞান ব্যাগ নিয়ে জলের বোতল নিয়ে হেঁটে গেলাম, যেটা শেল্টার নিলাম। দিয়ে ফোন করে আবার বললো যে এখনো গাড়ি পাওয়া যায়নি কেন। যাই হোক, তারপরে পাওয়া গেছে। আর যে টাইমটাকে কাজে লাগাতে হয়, সেটাও তো শিখলি বল। ব্লগার এখন নিজের বড় সুটকেস গিয়ারের উপর রেখে যায়। এই যে গিয়ার সবকটা গিয়ার পড়ছে না, শুধু 1, 3 আর 5 পড়বে, নিচের দিকের গুলো আসবে না। আমাদের এখন মাঝরাতে গিয়ে নামিয়ে দেবে ডাউকিতে, ওখান থেকে আমাদের আবার গাড়ি করতে হবে, লোকাল ম্যাটাডোর বা একটা করে যেতে হবে আমাদের হোটেল। সেখানে আবার খাবার পাওয়া যায় না। ঠিক আছে, নেক্সট ব্লগে। হ্যাঁ, আমার বেশ ভালোই লাগলো। যিশু আবার ওখানে ক্যাম্প ফায়ারে প্ল্যান করছিলাম, মনে হচ্ছে সত্যি মাঝ রাস্তায় বসেই করতে হবে। ওরা ট্র্যাডিশনাল চাদর কিনেছে, ওপরে চাদর খাটাবো, আর ওদের কিছু জামা এক্সট্রা আছে, ওগুলো আগুনে দেওয়া যাবে। আবার ওয়েট করছি, আবার দুজনে যে কোনো সময় বেরিয়ে যেতে পারে। ঠিক আছে, চলো, আবার দেখা হচ্ছে। ফুলগুলো দেখে ফিরে এলাম, এলে আমরা একটু মেঘেদের বাড়ি পৌঁছে গেছি। এখানে শুধু মেঘেরাই থাকে। পৌঁছে গেছি ফি ফি ওয়াটারফলের এন্ট্রি পয়েন্টে। এখান থেকে ফি ফি কতটা দূর এক্স্যাক্টলি জানি না এখনো। সামনে ফি ফি ক্যাম্প দেখতে পাচ্ছি, যেটার কথা আমি ইউটিউবে আগে পড়েছি, মানে ইউটিউবে দেখেছি। তো জানি না কতক্ষণ লাগবে, দেখা যাক। সামনের দিকে হচ্ছে, খুব বেশি সময় লাগলে ফিরেই আসতে হবে, কারণ আমাদের হাতে খুব বেশি টাইম নেই এই মুহূর্তে। প্রচন্ড কুয়াশা, প্রচন্ড। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সবার মুখে হাসি, কারণ আমাদের ড্রাইভার হাসান যে আমাদের হাসিয়ে 3 ঘন্টা নষ্ট করেছে। এবার আমরা পেয়েছি আমাদের ছিলমদা, ছাড়লাম না, যে আবার ছিলিম ছাড়া গাড়ি চালাতেই পারছে না। 1 কিলোমিটার যাচ্ছে, রজনীকান্তটা কেটে কেটে মুখে পড়ছে, তাও হাসছি হাসানের জন্য। যাই হোক, আবার ভিডিও দেখানো, ফি ফি ওয়াটারফলের দিকে এগোই, মাঝে মাঝে রাস্তা দেখাবো, দেখানো হবে। আর এই হচ্ছে ফি ফি ক্যাম্প, যেটার কথা বলছিলাম। ফি ফি ক্যাম্পের পাশে এই যে নদীটা রয়েছে, নদীটা পেরিয়ে আমাদেরকে যেতে হবে এখান থেকে। চলাই চলাই চলাই। ফিফির জন্য আমরা যাত্রা শুরু করলাম। এই যে ফিফির নৌকা চেপে যেতে হয়। নৌকার ভাড়া হচ্ছে পার হেড 100 টাকা করে। আমরা 4 জনের 400 টাকা নিচ্ছে। নৌকা করে কিছুটা যেতে হবে, যাওয়ার পর সেখান থেকে আমাদের কিছুটা পায়দাল। নৌকাটা উঠেছি, কিন্তু নৌকার ভেতর বাটি রাখা, কারণ জল লিক করছে। তো বলতে নাকি যে জল লিকের জন্য কোটো রাখা আছে, দেখাচ্ছি। এইটা দিয়ে জল ঢুকে গেলে সেটাতে বার করতে হবে। আমরা নৌকা পেরোলাম, নৌকা পেরিয়ে তো যাচ্ছি। সব দিক থেকে লোকজন আসছে, আমাদেরকে বলা হয়েছে এই যে তারটা যাচ্ছে, এই তারটা বরাবর যেতে।
আমরা অনেকক্ষণ হেঁটে ওয়াটারফলসের ফার্স্ট লেভেলটা এসছি, সেকেন্ড লেভেলটা বোধহয় যাওয়া যাবে না, এটা আমরা নিজেরা পারবো না। সাঁতারের ব্যাপার নেই। ওই দিকে যাবো। ফি ফি ওয়াটারফলস দেখার জন্য কি যে করতে হচ্ছে আমাদেরকে। এই যে লোকজন আসছে এইভাবে, মাঝে একজনকে জিজ্ঞেস করলাম, বললো এখানে সামনেই নাকি ফার্স্ট ফেজ আছে এবং ফার্স্ট ফেজের পর সেকেন্ড ফেজ যেতে গেলে নাকি আরও সময় লাগবে। তো আপাতত আমরা ফার্স্ট ফেজটাই দেখেই বেরোবো ভাবছি, কারণ অলরেডি আমাদের প্রচুর দেরি হয়ে গেছে। আর রাস্তার সৌন্দর্য সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আলাদা করে আমি আর কি বলবো। পাশ দিয়ে নদী চলেছে, নদী মাঝে মাঝে কিছু কিছু জায়গায় ঝর্ণার মতো আকৃতি নিয়েছে, সেটাও তোমরা দেখেছো। আমরা মোস্ট প্রবাবলি ফার্স্ট ফেজে পৌঁছে গেছি, কারণ সামনে থেকে একটা ঝর্ণার আওয়াজ পাচ্ছি। ফার্স্ট ফেজই আজকে শেষ, সেকেন্ড ফেজ, এই ফার্স্ট ফেজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো আরো কাছে গিয়ে দেখাচ্ছি। ফার্স্ট ফেজ ঢোকার আগে একটা কেভ রয়েছে। ফার্স্ট ফেজের একদম কাছাকাছি চলে এসেছি আমরা। এইখান দিয়ে ফিফি সেকেন্ড ফেজে যাওয়ার রাস্তা শুরু হয়, এই স্টেয়ারকেস দেখে যেতে হয়। আলটিমেট ভিউ ভাই, আলটিমেট, প্রচন্ড আনন্দ হচ্ছে আমার। ফার্স্ট ফেজ থেকে ফিরছিলাম, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। বেরিয়ে এসে আমরা ক্রাংসুরির দিকে যাচ্ছি, কিন্তু ক্রাংসুরিতে মোস্ট প্রবাবলি আমরা নিচে অবধি যাবো না, কারণ অলরেডি 3:30 বাজছে। এরপর ক্রাংসুরি গেলে আমরা ডাউকি কিছু দেখতে পাবো না। যাই হোক, দেখা যাক, ক্রাংসুরির কাছাকাছি অবধি যাই, তারপর ডাউকি হয়ে আমাদের আবার পংটুম যেতে হবে। পংটুম যাওয়ার তারা না থাকলে ডাউকিতে স্টে করলে হয়তো ক্রাংসুরিটা ট্রাই নেওয়া যেত। অকারণে দেরি করে লাভ নেই, বেকার গাড়িটা সকালবেলায় খারাপ হয়ে গেল। ক্রাংসুরি যেটা দিয়ে যাচ্ছে সেটা দিয়ে ক্রাংসুরির একটু ওপর থেকে নিচেটা দেখা যায়। খুব ইচ্ছে ছিল ক্রাংসুরিতে ফলসে চান করবো নিচে নেমে, কিন্তু সেই ইচ্ছে ত্যাগ করতে হলো আমাদের হাসান ভাইয়ের জন্য। অনেক দেরি হলো আমাদের। যাই হোক, আমরা আপাতত ক্রাংসুরিটা ওপর থেকে দেখেই ডাউকির দিকে বেরিয়ে যাব। আমরা ক্রাংসুরির পার্কিং পয়েন্টে গাড়ি রেখে এবার ক্রাংসুরি ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। এখন ক্রাংসুরি কতটা যেতে পারবো জানি না, ওপর থেকে যতটা পসিবল দেখে টেকে বেরিয়ে যাবো। তুই ওদিক দিয়ে যাবি? ও চল। একজনকে জিজ্ঞেস করলাম, সে বললো নামতে নাকি 5 মিনিট লাগবে, উপরে উঠতে আধ ঘন্টা লাগবে। দেখা যাক, ফলসের আওয়াজ যদি এখান থেকেই পাচ্ছি। রাস্তা যথেষ্ট স্লিপারি, ক্রাংসুরির নিচে থেকে প্রচুর লোকেরও আওয়াজ পাচ্ছি, লোকজন প্রচণ্ড চিৎকার করছে। তবে এখানকার রাস্তাটা বেশ ভালো। তো ফি ফি ওয়াটারফলস খুব রিসেন্টলি ডিসকভার হয়েছে, সেই জন্য ফি ফি ওয়াটারফলসের রাস্তা খুব একটা ভালো নয়, এখনও সেভাবে মেঘালয় গভর্নমেন্ট তৈরি করতে পারেনি। কিছুদিনের মধ্যে বোধহয় ওটাও খুব ভালো হয়ে যাবে, আর তখন প্রচুর লোক যেতে শুরু করবে। ক্রাংসুরিতে নিচে চান করা যায়, ন্যাচারাল সুইমিং পুল, কিন্তু বর্ষাকালে জল খুবই ময়লা, খুবই নোংরা, সেই কারণে এখন চান করাটা বোধহয় যাবে না। নামতে দিচ্ছে কিনা আমি জানি না এখনও। বর্ষাকালে এসেছি বলে একটা ঝামেলা তো হয়েইছে, সেটা হচ্ছে কোনো ওয়াটারফলসের নিচের যে জলটা, ওটা সেরকম ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছি না। একটা
অদ্ভুত জিনিস নিলাম এখান থেকে, এটা লোকাল বানানো, ভাতে বা চালের তৈরি বলা যায়। দেখা যাক কি জিনিস। ক্রাং সুরি দেখে আমরা লাঞ্চ করলাম, এখন 4:50 বাজছে। এরপর আমরা ডাউকির দিকে যাচ্ছি। ডাউকি দেখতে পাবো কিনা জানি না এখন। ডাউকির প্ল্যান ক্যান্সেলই মনে হচ্ছে, কারণ অলরেডি 6টা বাজছে এবং ডাউকি থেকে এখন আমরা প্রায় 4.5 কিলোমিটার দূরে, এবং ডাউকি পৌঁছাতে পৌঁছাতে একদমই অন্ধকার হয়ে যাবে। সেখান থেকে আবার পংটুম যেতে হবে। তো আর রাস্তা ভাই কিছু খারাপ, এখানে লাইমস্টোনের মাইন আছে, তো প্রচুর লাইমস্টোন এখান থেকে উঠে লরি করে বাংলাদেশে ট্রান্সফার হয়, এক্সপোর্ট হয়। রাস্তাটা সুন্দর, কিন্তু অন্ধকার আর মেঘের জন্য বেশ ভয়ঙ্কর হয়ে গেছে। আর চারপাশে প্রচুর সুপারি গাছ, প্রচুর ঝিঝি ডাকছে। এই যে ডাউকি দেখা যাচ্ছে, আপাতত আমাদের এখান থেকেই ডাউকি দেখতে হচ্ছে। আমাদের মনে হচ্ছে কালকে আর ডাউকি না আসাটাই বেটার হবে। এইটাই সেই ডাউকির ফেমাস ব্রিজটা। প্রচন্ড খারাপ অবস্থা আমাদের, রাস্তা খুবই খারাপ। গোটা মেঘালয়া এত সুন্দর রাস্তা, কিন্তু এই ডাউকির আশেপাশে রাস্তা প্রচন্ডই খারাপ আর সেই রকম জ্যাম। আমাদের এখনো পংটুম পৌঁছাতে প্রায় বোধহয় 8 ঘন্টার কাছাকাছি লাগতে পারে। ধারে ধারে ফলসের আওয়াজ পাচ্ছি, আর রাস্তার দুপাশে প্রচুর ঝিঝি পোকা আর অন্যান্য অনেক রকম অজানা পোকার ডাক শুনতে পাচ্ছি। অ্যাডভেঞ্চারাস। তোমরা দেখছো একটা ঘড়িতে 6:37, একটা ঘড়িতে 7:07। ব্যাপারটা কি হলো বলো তো? একটা খুবই মজার ঘটনা ঘটেছে। ডাউকির পাশে যখন আমরা ছিলাম তখন একজনের ফোন বাংলাদেশের নেটওয়ার্ক ধরেছে, এবং বাংলাদেশের টাইম হিসাবে এখন 8 ঘন্টা আগে যাচ্ছে ইন্ডিয়া থেকে, তাই 7:07 দেখাচ্ছে। অ্যাকচুয়াল ইন্ডিয়ার টাইম কিন্তু এখন 6:37। আমার মনে হয় না এরকম ঘটনা আর কারোর সাথে হয়েছে এখনো অবধি, হলে ইউটিউবে নেই সেটা। এইটার জন্য একটা সাবস্ক্রাইব হয়ে যাক। এখন বাজে 7:15, আমরা জাস্ট ডেলিভারি পৌঁছালাম। প্রচুর ঝামেলার পর এতক্ষণে পৌঁছাতে পেরেছি। চেক ইন জাস্ট করলাম, আর যিশু এখন ফর্ম ফিল আপ করছে। ফর্ম ফিল আপ হয়ে গেছে, ডিনারের জন্য অর্ডার করছে। সুনিতার পাত্রালিকা রুমে গেল, আমরা অর্ডারটা দিয়ে তারপর রুমে যাব। হোটেলটা ভীষণ সুন্দর জায়গা, চারপাশ একদম ফাঁকা, সুন্দর। তোমরা এসে থাকতে পারো। রেটও খুবই রিজনেবল, 2500 উইথ ব্রেকফাস্ট। ডেলিভারি পৌঁছে গেছি, এবার আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। আমাদেরকে এই মেইন বিল্ডিংটাতে রুম দেয়নি, আমাদেরকে রুম দিয়েছে এই দিকটাতে, জাস্ট একটা ছোট্ট কটেজের মতো এরিয়া, যেটাতে অনলি 3টেই বেডরুম আছে, যার মধ্যে এদিকে একটা যিশু সুনিতা থাকছে, এদিকেরটাতে আমরা থাকছি। রুম টুর দিচ্ছি তোমাদের, জুতোটা খুলে নি। রুমটা খুবই সুন্দর, খুবই সুন্দর, ছিমছাম। ও এদিকে একটা ছোট্ট ওয়ার্ডরোব আছে, আর বাথরুম। বাথরুমটা খুব সুন্দর, পরিষ্কার। কিছু আওয়াজ পাচ্ছ? আমি একটা অদ্ভুত জায়গা দিয়ে হাঁটতে বেরিয়েছি একটুখানি, পুরো অন্ধকার, পিছনে হাইওয়ে, একটু একটু গাড়ি যাচ্ছে। এখানে আওয়াজটা দেখো। রুম থেকে বেরোলাম 9টা, 9:30 বাজছে এখন। ওয়েদারটা দেখেছো? অলরেডি কুয়াশা হতে শুরু করেছে। আমাদের এটা হচ্ছে ডাইনিং রুম, ডাইনিং রুমে আমরা যাচ্ছি এখন ডিনারের জন্য। এদিকে স্টাফ রুম, কিছু না আমাদের ডিনারও চলে এসছে। 10:30 বাজছে অলমোস্ট। মেঘালয়ে আবার বৃষ্টি শুরু হয়েছে, এবং প্রত্যেকদিন রাত্রিবেলাতে একটা ঝমঝমে বৃষ্টি হচ্ছে। সকালবেলায় ওয়েদারটা বেটার হচ্ছে, বৃষ্টি হচ্ছে বাট একটু কমছে আর কি। যাই হোক, ভালোই লাগছে এটা। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তোমরা তো দেখলেই। মেঘালয়ের এই ওয়েদারটা সত্যি অসাধারণ। হঠাৎ মেঘ করছে, বৃষ্টি হচ্ছে, আবার সব কেটে যাচ্ছে।
দিনের বেলাতেও তাই, হঠাৎ রোদ উঠছে 2 থেকে 3 মিনিটের মধ্যে মেঘ করছে এবং বৃষ্টি, আবার 5 মিনিটের মধ্যে সব ঠিক। এটাই মজা। যাই হোক, আজকে রাত 10:30 বাজছে এখন, এবার ঘুমিয়ে পড়বো। কালকে ভোরবেলাতে ওঠার প্ল্যান আছে, উঠে হয়তো একবার একটা ওয়াকে যেতে পারি ছোট্ট মতো। আর তারপর 7:30 থেকে 8টার মধ্যে এখানে ব্রেকফাস্ট সার্ভ করবে। তারপর 8:30টার মধ্যে আমাদের হাসান ভাই আবার নতুন গাড়ি নিয়ে আসছে। তারপর আমরা বেরিয়ে এখান থেকে মাউলিনং যাবো, মাউলিনং থেকে চেরাপুঞ্জি যাব। চলো, কাল সকালে আবার দেখা হচ্ছে। আজকের জন্য গুড নাইট, আদিয়াস আমিগোস, জয় হিন্দ। আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, কমেন্ট আর শেয়ারটাও অবশ্যই করো। টাটা।